আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল সুমিস কিচেন। আজকে আমি দেখাবো সিম্পল একটা রেসিপি, দুধ চা। সেজন্য আমাদের লাগছে প্রথমে 1 কাপ পানি, পানিটা একটু গরম হয়ে গেলে আমি দুধ দিয়ে দিব। অনেকেই বলে থাকে দুধ চাটা মজা হয় না, কিন্তু দুধ চায়ে যত দুধটা ঘন হবে এবং লিকারটা গাঢ় হবে তত সেটা টেস্ট বাড়ে, ঘন হয় এবং খেতেও ভালো লাগে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ চিনি, এখন আমি এটার মধ্যে গুঁড়ো দুধ দিব। দুধের পরিমাণ আমি 3 থেকে 4 চা চামচ দিব। দুধটাকে ঘন করে গুলিয়ে নিব। এখন আমি এতে চা পাতা দিব। চা পাতাও আমি 2 থেকে 3 টিস্পুন দিয়ে দিব। এখন আমি এটাকে জাল করে নিব। বেশিক্ষণ জাল দিতে হবে না, যেহেতু আমার লিকারটা করা আছে। আমার চাটা হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার দুধ চা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। বাই।